আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সুন্দর সুন্দর পাখির ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আর হ্যাঁ, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাখিগুলি অনেক সুন্দর, তাই না? কত সুন্দর পাখি। পাখির সাথে দেখি দুইটা খরগোশও আছে। খরগোশগুলি কত কিউট, অনেক সুন্দর খরগোশ। পাখি বলেন তো? এগুলি ঘুঘু পাখি। সুন্দর না দেখতে অনেক? দেখুন সবাই কেমন একজুট হয়ে বসে আছে, কত সুন্দর লাগছে। কতগুলো পাখি একসাথে কাঁচা মাঝে। আশা করি ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।